জোনাকি বিষাদ। আকাশে থালার মতো জ্যোৎস্না উঠেছে। বোধহয় আজই পূর্ণিমা। আর সেই পূর্ণিমার মিষ্টি আলো দিয়ে প্রকৃতি এক অপরূপ আভায় সিক্ত হচ্ছে। আর আমার হৃদয় সিক্ত হচ্ছে বরফ গলা স্রোতে। জানি না আমি সেই স্রোত রুখব কি করে। জোনাকি, তোমায় কত ভালোবাসি, কত স্বপ্ন দেখি তোমায় নিয়ে। রোদেলা দুপুরে কিংবা বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার সঙ্গে কত লুকোচুরি খেলি, কত সুখের ছবি আঁকি এই মনে। অনেক ভালোবাসি তোমায়, কিন্তু তুমি কি আমায় একটুও ভালোবাসোনি? সবই কি ছিল তোমার ছলনা? পৃথিবীতে সহজ স্বাভাবিক বলে কি কিছুই নেই? আমি তো জোর করে তোমায় চাইনি। আমার হৃদয়ে ভালোবাসা ছিল, আর সেই হৃদয়ের দ্বার খুলে দিয়ে তুমি আমাকে গভীরভাবে চেয়েছিলে, যে চাওয়াকে আমি প্রত্যাখ্যান করতে পারিনি। তোমাকে অনেক বুঝিয়েছি, অনেক বাস্তবতার সম্মুখীন করিয়েছি, কিন্তু কোনো কিছুই তুমি বুঝতে চাওনি। তুমি শুধু আমায় চেয়েছিলে, আমায় ভালোবেসেছিলে। পাগলের মতো হয়ে গিয়েছিলে। তোমার উন্মাতাল পাগল প্রেমে দিশাহারা আমি আমাকে সঁপে দিয়েছিলাম তোমার প্রতি। আর সেই তুমি আমার সাথে এত বড় প্রতারণা করলে। এই আমাকে তুমি একটুও বুঝলে না। আমি কেমন, কি চাই, কি করি, কি বলি, তুমি তো সবই জানো, সবই বুঝো। তারপরেও তুমি আমায় এত বড় কষ্ট দিলে। আমি কি দোষ করেছিলাম তোমার কাছে? কি অন্যায় ছিল আমার? তুমি তো আমায় নিয়ে এভাবে সিনেমিনি না খেললেও পারতে। আসলে যারা সহজ, যারা ভালো থাকতে চায়, তাদের কি তোমরা কখনো ভালো থাকতে দিবে না? ভালোবাসা দিতে যদি নাই পারবে, একটু সুখ দিতে যদি নাই পারবে, একটু শান্তি, একটু সান্ত্বনা দিতে যদি নাই পারবে, তো এই ভালোবাসার জন্য কেন এত উন্মাতাল হও? কেন মিথ্যে ভালোবাসার জালে আটকে আমাদের মতো সহজ বোনগুলোকে কষ্টের অথই সাগরে ভাসাও? কি লাভ তোমাদের? নাকি অপরকে কাঁদিয়ে, কষ্ট দিয়ে, আঘাত করে তোমরা অনেক সুখ পাও? তোমাদের হৃদয়ে কি একটু মায়া, মমতা, ভালোবাসা কিছুই নেই? তোমরা কি মানুষ, নাকি হৃদয়হীনা কোনো এক ভিনদেশী? জোনাকি, তোমার মায়াবী মুখটি আমার হৃদয় সদা ভেসে থাকে। তোমার টানা চোখ দুটি আমার দিকে অপলক তাকিয়ে থাকে। তোমার হাত দুটি প্রতিটি সময় আমায় পরশ বুলিয়ে যায়। আর তোমার প্রতিটি নিঃশ্বাস আমি হাজার বছর বাঁচিবার আশা জোগায়। কিন্তু জোনাকি, কোনো এক মুহূর্তের জন্য তুমি আমায় একটুকু সুখ দাওনি। এই পিপাসার্থ হৃদয়কে সত্যিকারে ভালোবাসার পরশ তুমি কখনো দাওনি। যা করেছ, যা বলেছ, তা সবই ছিল অবান্তর, অবাস্তব, মিথ্যা। দেরিতে হলেও তা আমি ঠিক বুঝতে পেরেছি। এসবে তুমি কি সুখ পেয়েছিলে? একটিবারের জন্য হলেও কি তুমি বলবে? একটিবারের জন্যও কি তুমি স্বীকার করবে কি ছিল তোমার লাভ? তোমায় এক নজর দেখার জন্য, তোমার সাথে একটু কথা বলার জন্য, তোমার একটু কথা শোনার জন্য, তোমার একটু স্পর্শ পাওয়ার জন্য আমার এই হৃদয়টা এখনো হাহাকার করে। কিন্তু বাস্তবতা যখন চোখের সামনে ভেসে ওঠে, তোমার সত্যিকারের রূপ যখন কল্পনা করি, তখন আমি নিজেকে সামাল দিতে পারি না। জোনাকি, কি করব আমি? তুমি বলে দাও, বলে দাও আমি কোথায় যাব? তুমি আমায় এভাবে তিলে তিলে কষ্ট না দিয়ে একেবারে নিঃশেষ করে দাও, আমায় শেষ করে দাও। জোনাকি, তোমায় খুব বিশ্বাস করেছিলাম। ভেবেছিলাম তুমি শুধু আমায় ভালোবাসবে, আর আমার সকল স্বাধীনতা নিয়ে তুমি থাকবে। কোনো বাধা, কোনো মানা নেই। উড়ন্ত বলাকার মতো অবাধের স্বাধীনতা নিয়ে তুমি বিচরণ করবে। সত্যিকারের ভালোবাসায় আমরা দুজন পাড়ি দেব, কখনো কষ্টের অথই মোহনা, আবার কখনো সুখের সীমানা। কিন্তু আমার সকল আশাকে তুমি নিরাশায় পরিণত করেছ। এই আমাকে তুমি
হতাশার আগ্নেয়গিরিতে নিক্ষিপ্ত করেছ, যার ভয়ালে স্ফুলিঙ্গতে আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি, যা থেকে উত্তরণের কোনো উপায় আমার জানা নেই। আমি তো ভেবেছিলাম তুমি আমারই ছিলে, আমারই আছো এবং আমারই থাকবে, কারণ তোমার দুটি চোখে এই নয়ন দেখেছিল তুমি আমার, তোমার নিঃশ্বাস বলেছিল তুমি আমার, তুমি বলেছিলে তুমি আমার। কিন্তু আমার সকল চিন্তা এবং জানা সবই আজ ভুল বলে প্রমাণিত হয়েছে। এত ভালো অভিনয় তোমরা কেমন করে জানো, কেমন করে করো এমন মিথ্যাচারিতা? জোনাকি, তোমার কাছে শুধু একটাই শেষ কথা, তুমি আসলে কি? জোনাকি, তোমার মনে কি কোনো ভয় ছিল, ছিল কি কোনো দুর্বলতা? আমি কি তোমার কোনো অতীত বিষয় জানতে চেয়েছি, নাকি জানার চেষ্টা করেছি? অতীত নিয়ে ঘাটাঘাটি করার স্বভাব আমার নেই। তোমার কিছু ভুল থাকলেও থাকতে পারে। যদি তুমি আমায় কিছু বলতে, তবে সে সমস্যা আমরা দুজনে মিলেই সমাধান করতাম। অনেক বড় রকমের অপরাধ করেও যদি তুমি আমায় বলতে, তবু আমি তোমাকেই ভালোবাসতাম। কারণ আমি বুঝতাম আমার জোনাকি অজান্তেই ভুল করেছে। তাই বলে আমিও কি তাকে ভুল বুঝে দূরে ঠেলে দিব? কখনই না। জোনাকি, আমি শুধু তোমাকেই ভালোবাসি। ছোট্ট এই জীবনে পৃথিবীতে সহজভাবে বেঁচে থাকার জন্য হয়তো খুব বেশি কিছুর প্রয়োজন নেই, তবু প্রতিনিয়ত আমরা ছুটছি। এভাবেই হয়তো কোনো এক সময় আমাদের জীবন থেমে যাবে, আলাদা হয়ে যাব এই রঙিন পৃথিবী থেকে। তবু আমরা কেন এত ছলনার আশ্রয় নেই? বলতে পারো